অ্যাপল ম্যাজিক কিবোর্ড, যা একটি প্রিমিয়াম এবং কমফোর্টেবল ওয়্যারলেস ম্যাজিক কিবোর্ড। প্রথমে যদি ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে এই ম্যাজিক কিবোর্ডটি খুবই স্লিম, লাইট ওয়েট এবং মিনিমাল লুকের। ট্যাপিং এক্সপিরিয়েন্সের কথা বলে এই কিবোর্ডটি খুবই স্মুথ অ্যান্ড কোয়াইট। লো প্রোফাইল কি থাকার কারণে আপনি কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। স্পেশালি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন কিংবা ভিডিও এডিটর অথবা অফিস ওয়ার্কের জন্য ডেইলি ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই কিবোর্ডটি আপনার জন্য হতে পারে পারফেক্ট চয়েস। এছাড়া আপনি যদি ম্যাকবুক ইউজার হয়ে থাকেন কিংবা আইম্যাক ইউজার, তাহলে কিন্তু এই কিবোর্ডটা আপনার জন্য বেস্ট একটি অপশন হবে। কানেক্টিভিটির কথা বললে ব্লুটুথ দিয়ে ইজিলি পেয়ার আপ করতে পারবেন আর ডঙ্গলের কোনো প্রয়োজনই হয় না। আর যদি অ্যাপল ডিভাইস হয়ে থাকে তাহলে ইনস্ট্যান্টলি পেয়ারিং হয়ে যায়। আর এর ব্যাটারি ব্যাকআপও বেশ ভালো। একবার ফুল চার্জে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো ব্যাটারিও প্রয়োজন হয় না। আমাদের কাছে দুই ধরনের রয়েছে, একটি হচ্ছে টাচ আইডি সহ এবং অন্যটি টাচ আইডি ছাড়া। আর এগুলো অনলাইনে পারচেস করতে ভিজিট করুন imsysolution.com.bd, অফলাইনে পারচেস করতে চলে আসুন ইমসি সলিউশন বিডি এর যে কোনো আউটলেটে।